নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আছি। আজ আপনারা শুনছেন মহাভারত, সনাতন ধর্মের অন্যতম প্রধানতম ধর্মগ্রন্থগুলির মধ্যে মহাভারত, যা অন্যতম প্রধান একটি ধর্মগ্রন্থ। মহাভারতের রচয়িতা ছিলেন আদিকবি বেদব্যাস মুনি। বেদব্যাস মুনির এক অপূর্ব সৃষ্টি ছিল মহাভারত। বেদব্যাস মুনির এক অপূর্ব সৃষ্টি ছিল মহাভারত। মহাভারতের রচয়িতা বেদব্যাস মুনি। মহাভারত, যা 1000-এর অধিকতম শ্লোক আছে, 18টি পর্বে বিভক্ত। আপনারা শুনছেন দ্বিতীয় পর্ব, সভা পর্ব। সভা পর্ব। আজ আপনারা শুনতে চলেছেন অর্জুনের দিগ্বিজয় যাত্রা। শুনতে থাকুন মহাভারত পাঠ। করি গীতাঞ্জলি পার্থ মহাবলী, কহেন রাজার আগে আজ্ঞা কর রায়, করিব যে উপায় রাজসূয় যোগ্য ভাগে, অতুল মুখ গান্ডীব যে ধনুক, অক্ষয় তৃণ যুগল রথ কপি ধ্বজ, দেবদত্তাম্বুজ চারি তুরঙ্গ যে ধবল, অপ্রাপ্য সংসারে দেবে বাঞ্ছা করে, হেলায় মিলিল মোরে। এবারও এ সভার কোণে যশ উপার্জন, শাসিব সব রাজারে, অগম্য যে পথ কুবের পালিত, উত্তরে যাইব আমি শুনিয়া যে বচন, স্নেহ আলিঙ্গন করিব যে গান্ডব পাণ্ডব যে স্বামী, করি শুভক্ষণ আনে দিগ্বিজয়, যে বেদাঙ্গ জানে মঙ্গল বচনে, সাধবে স্মরণে মঙ্গল করে বিধানে, রথ গজ যে বাজে সোনা গণ যে সাজে, চলিল কটক সাথে, পূর্ব দিকে ভীম নকুল পশ্চিমে, দক্ষিণে কনিষ্ঠ ভ্রাতে অর্জুনে যে সেনা, সেই তো পেত নানা বিবিধ বাজনে যে বাজে, শঙ্খের নিঃসঙ্গ গজের গর্জন, শুনি কম্প ক্ষিতি মাঝে প্রথম প্রবেশ, কুলিনদের যে দেশে, হেলায় জিনিল তারে, কালকূট পদ্ম জিনিয়া অনর্থ, সুমণ্ডল নৃপবরে, সুমণ্ডল যে নৃপবরে, সকল সুদ্বীপে প্রতিবিন্ধে নৃপ জিনিল খনক যে রণে, প্রাগ জ্যোতিষ ধামে ভগদত্ত যে নাম, বিখ্যাত রাজা ভুবনে, তার যত সেনা নাই যায় যে গণনা, কিরাত কাননবাসী বিপরীত যে মুখ, শুদ্রেত ধনুক গুঞ্জা হার মালা ভূষি, করিকেশ যে গুটি বান্ধা ঊর্ধ্ব ঝুটি, বেষ্টিত বৃক্ষের যে লতা, পরম হরিষে ধাইল রণেশে, শুনিয়া সংগ্রাম কথা,
ঘোর ডাক পারে নানা অস্ত্র যে ছাড়ে, হইল উভয়ের রণ। ভগদত্ত রাজ পুরন্তাচ, মুখামুখি দুইজন। দহে ধনুর দর, ফেলে নানা স্বর। যাহার যতেক শিক্ষা, মারুত যে অনল। সূর্য বসু জল, বিবিধ মন্ত্রের যে দীক্ষা। অষ্ট অহর্নিশি, দোহে উপবাসী। বিশ্রাম না করেছে ক্ষণে। দেখি ভগদত্ত বলে মহামত্ত, হাসিয়া বলে যে অর্জুনে। নির্বর্তন রণ, ইন্দ্রের যে নন্দন। তুমি হও সুধা, তুমি হও সখা সুধ। তোমার জনক ত্রিদশ যে পালক, সখা মম পুরোহিত। মনে ছিল যে ভ্রম, তোমার যে বিক্রম। জানিলাম এতদিনে, জানিলাম এতদিনে। কিসের কারণ করো তুমি যে রণ, হেতা সে আহিলা কেন। বলে ধনঞ্জয়, ধর্মের যে তনয়। কুরুকুলে হন রাজা, করিলেন যে ত্রুট। চাহি এই হেতু, দিবা তারে কিছু পূজা। যদি মোর প্রতি হইয়াছে যে প্রীতি, তবে তবে নিবেদন করি ক্ষম মোর দোষ। দেহ দেহ কিছু যে কোষ, প্রাগ জ্যোতিষী অধিকারী। হরিরে রাজন, দিল বহু যে ধন। পার্থরে পুঁজি বিশেষ, লয়ে তার যে পূজা। পার্থ মহাতেজা, চলিলেন পার্থ মহাতেজা। চলিলেন অন্য দেশে, বিবিধ যে পর্বতে। নৃপ নৃপ শতে শতে, কতেক লইব যে নাম। দিয়া ধনচর কেহ মিলে তার, কেহ না করে যে সংগ্রাম। উলোকের প্রতি বৃহন্ত নৃপতি, করিল অনেক যে রণ। মোদাপুর ধাম, দেবক যে সুদাম। তিনে দিল বহু ধন। রাজা রাজা সেনাবিন্দু, দিল রত্ন সিন্ধু। পৌরস্য পর্বত যে রাজ। লোহিত মণ্ডল রাজা মহাবল, করিল অনেক প্রজা। দিগর্ধ মণ্ডলে যিনি বীর হেলে, সিংহপুরে সিংহপুরে সিংহরাজ। বাড়লে দরদ, রাজা যে কামুক। বৈশ্যে কাম গিরিছে মাঝ। অপূর্ব সে দেশে, অপূর্ব সে দেশে। নানা নানা বর্ণ যে অশ্বে। সুখ ময়ূরের যে রঙ্গে, কৌতুক যে অর্জুনে। নীল
অশ্বগণ, বিবিধ রতন সঙ্গে, বিবিধ রতন যে সঙ্গে, নৃপতি নৃপতি যবন কইল মহারণ, হারিয়া ভজিল আসে, ভুবনে ভুবনে অপূর্ব, দিল বহু দ্রব্য নানা বর্ণে রাশি রাশি, তবে একে একে জিনিয়া সবাকে উঠিল হেমন্ত গিরি। তাহে যত ছিল হেলায় যে জেনিল, গান্ধর্বে দানবপুরী, পর্বত কৈলাস কুবেরের যে বাস, যক্ষ রক্ষ কোটি কোটি, মানুষ কিন্নর হইল সমর, হইল বিজয়ী কিরীটী। ইন্দ্রের কোমর ইন্দ্র সমস্বর, মালিকের বহু যক্ষ, পলাইল ডরে কহিল কুবেরে, পুরে পশিল যে বিপক্ষ। শুনি বৈশ্যবন লয়ে যান যে ধন, পুজিল পাণ্ডুর সুতে স্নেহ ভাসে তারে, করিল বিবাদ পার্থ জান তথা হইতে, পার্থ জান যে তথা হইতে। নগর হাটক নিবাসী কুহক, যিনি পাইলেন যে ধন, লয়ে রত্ন ধন চলেন যে অর্জুন, লয়ে আনন্দিত ধন, লয়ে আনন্দিত ধন চলেন যে অর্জুন, হয়ে আনন্দিত যে মন। মান সরোবর তথা বীরবর, দেখি হইলেন যে সুখী, অমর নগরী অপ্সর কিন্নরী, কোটি কোটি শশীমুখী। জিতেন্দ্রিয় ধীর পার্থ মহাবীর, নাহি চান কারো পানে, সেই সরবাসী ছিল বহু ঋষি, আসিল করি অর্জুনে। তথা হইতে চলে মহাকৌতূহল, অতি শীঘ্রগামী প্রচণ্ড সংগ্রামে, তেজের যে মার্কণ্ড, জিনিয়া ভারত ভূমি তাহার যে উত্তর, জান বীর বর হরিবর্ষ নামে খণ্ড। দেখি তার পাল ধাই পালে পাল, হাতে করি লৌহ দণ্ড। দেখিয়া মানুষে সর্বজন যে হাসে, অতি অতিরূপ অতি অপরূপ যে বাসে। বিস্ময় অন্তরে কহে অর্জুনের, তুমি যে বড় সাহসী, মানব শরীরে আসিল এধারে, কভু নাহি দেখে শুনে নির্বত্ত তুমি। অগত্য এ ভূমি কাহার শকতি জেনে, ভারত দিগন্ত আইলা মতিমন্ত। তুমি কি ভ্রান্ত হইলে এ পুরো উত্তর, করুর যে নগর। হেতায় হেতায় কি হেতু
কি হেতু যে আইলে, দেখিতে না পারে কি যুদ্ধ যে করিবে। নাহি নরলোকের যে গতি, কুন্তীর নন্দন শুনিয়াছে বচন, বলেন যে দাঁড়ির প্রতি। ধর্ম নরবর ক্ষত্রিয় ঈশ্বর, তাহারও আমি কিঙ্কর। তোমা না লঙ্ঘিব পুরে না পশ্চিম, দোহে কিছু মোরে করো, শুনি ততক্ষণ দ্বার পালকন। অনেক রতন দিল লহে ধনঞ্জয়, সানন্দ যে হৃদয়। দক্ষিণ মুখে চলিল আসিবার কালে, বহু মহি পালে জিনিয়া নিলেন যে কর, বাদ্য কোলাহলে। চতুরঙ্গ দলে চলিল নিজ নগরে, মণি মরকত কনক রজত মুকুতা প্রবাল রাশি। বিবিধ বসন গো আদি বাহন, লয়ে কত দাস দাসী। জয় জয় শব্দে শঙ্খের নিনাদে, প্রবেশ ইন্দ্রপ্রস্থেতে ইন্দ্রের আত্মজ। ত্যাজিয়া সে সাজ গেলেন ধর্ম অগ্রেতে, ভূমিতলে পড়ি দুই কর চুরি, দণ্ডাইয়া কত দূরে জন। দিল বহু যে ধন, পার্থরে পুঁজি বিশেষ লয়ে তার যে পূজা। পার্থ মহাতেজা, চলিলেন পার্থ মহাতেজা। চলিলেন অন্য দেশে বিবিধ যে পর্বতে, নৃপ নৃপ শতে শতে কতেক লইব যে নাম। দিয়া ধনচর কেহ মিলে তার, কেহ না করিছে সংগ্রাম। উলোকের প্রতি বৃহন্ত নৃপতি, করিল অনেক যে রণ। মোদাপুর ধাম দেবক যে সুদাম, তিনে দিল বহু ধন। রাজা রাজা সেনাবিন্দু দিল রত্ন সিন্ধু। পৌরস্য পর্বত যে রাজ, লোহিত মণ্ডল রাজা মহাবল। করিল অনেক প্রজা, দিগর্ধ মণ্ডলে যিনি বীর হেলে। সিংহপুরে সিংহপুরে সিংহরাজ, বাড়লে দরদ। রাজা যে কামুদ, বৈশ্যে কাম গিরিছে মাঝ। অপূর্ব সে দেশে অপূর্ব সে দেশে, নানা নানা বর্ণ যে অশ্বে। সুখ ময়ূরের যে রঙ্গে, কৌতুক যে অর্জুনে। নীল অশ্বগণ বিবিধ রতন সঙ্গে, বিবিধ রতন যে সঙ্গে। নৃপতি নৃপতি যবন কইল মহারণ, হারিয়া ভজিল আসে। ভুবনে
ভুবনে অপূর্ব। দিল বহু দ্রব্য নানা বর্ণে রাশি রাশি, তবে একে একে জিনিয়া সবাকে উঠিল হেমন্ত গিরি। তাহে যত ছিল হেলায় যে জেনিল, গান্ধর্বে দানবপুরী। পর্বত কৈলাস কুবেরের যে বাস, যক্ষ রক্ষ কোটি কোটি। মানুষ কিন্নর হইল সমর, হইল বিজয়ী কিরীটী। ইন্দ্রের কোমর ইন্দ্র সমস্বর, মালিকের বহু যক্ষ। পলাইল ডরে কহিল কুবেরে, পুরে পশিল যে বিপক্ষ। শুনি বৈশ্যবন লয়ে যান যে ধন, পুজিল পাণ্ডুর সুতে স্নেহ ভাসে তারে। করিল বিবাদ পার্থ জান তথা হইতে, পার্থ জান যে তথা হইতে। নগর হাটক নিবাসী গুহক, যিনি পাইলেন যে ধন। লয়ে রত্ন ধন চলেন যে অর্জুন, লয়ে আনন্দিত ধন, লয়ে আনন্দিত ধন চলেন যে অর্জুন। হয়ে আনন্দিত যে মন, মান সরোবর তথা বীরবর। দেখি হইলেন যে সুখী, অমর নগরী অপ্সর কিন্নরী। কোটি কোটি শশীমুখী, জিতেন্দ্রিয় ধীর পার্থ মহাবীর। নাহি চান কারো পানে, সেই সরবাসী ছিল বহু ঋষি। আসিল করি অর্জুনে, তথা হইতে চলে মহাকৌতূহল। অতি শীঘ্রগামী প্রচণ্ড সংগ্রামে, তেজের যে মার্কণ্ড। জিনিয়া ভারত ভূমি তাহার যে উত্তর। জান বীর বর, হরিবর্ষ নামে খণ্ড। দেখি তার পাল ধাই পালে পাল, হাতে করি লৌহ দণ্ড। দেখিয়া মানুষে সর্বজন যে হাসে, অতি অতিরূপ অতি অপরূপ যে বাসে। বিস্ময় অন্তরে কহে অর্জুনের, তুমি যে বড় সাহসী। মানব শরীরে আসিল এধারে, কভু নাহি দেখে শুনে নির্বত্ত তুমি। অগত্য এ ভূমি কাহার শকতি জেনে, ভারত দিগন্ত আইলা মতে মন্ত। তুমি কি ভ্রান্ত হইলে এ পুরো উত্তর, কুরুর যে নগর। হেতায় কি হেতু যে আইলে, দেখিতে না পারে কি যুদ্ধ যে করিবে। নাহি নরলোকের যে গতি, কুন্তীর নর্দন। শুনিয়াছি বচন, বলেন যে দাঁড়ির প্রতি।
ধর্ম নরবর ক্ষত্রিয় ঈশ্বর, তাহারও আমি কিঙ্কর। তোমা না লঙ্ঘি পুরে না পশ্চিম, দোহে কিছু মোরে করো, শুনি ততক্ষণ দ্বার পালকন। অনেক রতন দিল লহে ধনঞ্জয়, শাহ নন্দচে হৃদয়। দক্ষিণ মুখে চলিল আসিবার কালে, বহু মহি পালে জিনিয়া নিলেন যে কর বাদ্য কোলাহলে। চতুরঙ্গ দলে চলিল নিজ নগরে, মণি মরকত কনক রজত মুকুতা প্রবাল রাশি, বিবিধ বসন গো আদি বাহন, লয়ে কত দাস ও দাসী। জয় জয় শব্দে শঙ্খের নিনাদে, প্রবেশ ইন্দ্রপ্রস্থেতে ইন্দ্রের আত্মজ। ত্যাজিয়া সে সাজ গেলেন ধর্ম অকৃতি, ভূমিতলে পড়ি দুই কর চুরি, দণ্ডাইয়া কত দূরে। করিয়া কোমল কহেন যে সকল, ধর্মরাজ যুধিষ্ঠিরে তোমারও প্রতাপে উত্তরের নৃপে। সব আনিলাম যে বসে, সবই দিল কর, দেখো নৃপ বর পাইলাম যে যে দেশে। হরিষে রাজন করি আলিঙ্গন, তুষিলেন যে মৃদু ভাষে। আনিলাম যাহা কোষে রাখি তাহা, পার্থ গেলে নচি নিবাসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন অর্জুনের দিগ্বিজয় যাত্রা। আপনাদের কেমন লাগলো মহাভারত পাঠ অবশ্যই জানাবেন, কমেন্টে লিখবেন। হর হর মহাদেব। শুনতে থাকুন মহাভারত পাঠ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আছি। আজ আপনারা শুনছেন মহাভারত, সনাতন ধর্মের অন্যতম প্রধানতম ধর্মগ্রন্থগুলির মধ্যে মহাভারত, যা অন্যতম প্রধান একটি ধর্মগ্রন্থ। মহাভারতের রচয়িতা ছিলেন আদিকবি বেদব্যাস মুনি। আজকের কাহিনীতে আপনারা শুনবেন ভীমের দিগ্বিজয় যাত্রা। শুনতে থাকুন মহাভারত। পূর্ব দিকে বৃকোদয় বহু সৈন্য লইয়া পাঞ্চাল নগরে উত্তরেলেন যাইয়া, দ্রুপদ নৈপতি হৃদে পাইয়াছে সন্তোষ, যুধিষ্ঠির রাজা হেতু দিল বহু কোষ। তথা হইতে চলিলেন কুন্তের যে কুমার, বিদেহ নগরে যান গণ্ডিকে পার। সে দেশ জিনিয়া যান দশান্য প্রদেশে, সুধর্মা নৃপতি আসে প্রচেল যে বিশেষ। তাহারে পাইয়া প্রীত বীর বৃকোদর, সেনাপতি করিলেন সৈন্যের যে উপর। অশ্বমেধেশ্বর মহারাজ যে রোজ মানে পরাজয় করিলেন সমর যে প্রাঙ্গণে। রচমানে পরাজয় করিয়াতে যে তরিতে,
পূর্ব দিকে অধিকার লাগিল যে করিতে। পুরিন্দের নরপতি সুমিত্রকে যিনি যেদি রাজ্য প্রবেশিল পাণ্ডব যে বাহিনী। যুধিষ্ঠির আকাশে আসিবার কালে সম্প্রীতিতে মিলি ভাই রাজা শিশুপালে। সেই হেতু সাম্যরূপে যান বৃকোদর। বার্তা শুনি শিশুপাল আইল যে সত্তর। আলিঙ্গন করিয়া কুশল জিজ্ঞাসিল। দোহে দোহে দোহাকার নিজ যে বারতা কহিল। গৃহ লইয়া শিশুপাল বহু মাল্য করে। ত্রিদশ দিবস রাখিলেন যে নিজ পুরে। রাজকর মহানন্দে দেন শিশুপাল। তথা হইতে গেলেন সে উত্তর কোশর। অযোধ্যা নগরে রাজা দীর্ঘ শৃঙ্গে নাম। তথায় সহিত বড় হইল যে সংগ্রাম। একদিকে সংগ্রামেতে সে রাজা জেনে কৌশল রাজ্যেতে যান ধনরত্ন যে লইয়ে। তথা বৃহৎ দল রাজা জেনে কুন্তিসুত মল্ল দেশে নীলকর পাঠাইয়াছে দূত। তল্লাটের চতুর্দিকে শক্তিমান যে গিরি। সুবাহু নামিতে যে কাশী অধিকারী। সুপার্শ্ব নিকট রাজপতি ক্রোধ যে আদি। একে একে সভা চিনি নীল রত্ন নিধি। মৎস্যদেশ ভ্রূপতিরে যিনি বৃকোদর। গেলেন উত্তর মুখে নিষাদ নগরে। বর্মক গণে যিনি মহাবীর। জনক মিথিলাপতি মণিমন্ত যে ধীর। হেলায় জিনিয়া ক্রমে এদিক নৃপতি। গিরিব্রজে শীঘ্র গেলা ভীম মহামতি। সহদেব নৃপতি লইয়া বহুদল। পূজা লইয়া বৃকোদর করিয়াছে স্তবন। উণ্ডাধীপ বাসুদেব কৌশিকীর যে কুলে। তথাকারে গেল বীর চতুরঙ্গ যে দলে। তাহারে চিনিয়া রত্ন পাইল যে বহুত। বঙ্গেতে সমুদ্র সেনে জেনে কুন্তিসুত। চন্দ্রসেন রাজারে জিনিয়া মহাবীর। আর যত রাজা বৈশ্যে সমুদ্রের যে তীর। দিগন্ত পর্যন্ত ভীম যিনি রাজগণ। পুন গেল ইন্দ্রপ্রস্থে লইয়া বহুধন। অগুরু চন্দন ভোট কম্পল যে বসন। লক্ষ লক্ষ মাতঙ্গ লইয়া বাজিকর।
কনক রাজত মুক্তা মানিক্য প্রবাল, নানা জাতি পশু সঙ্গে যায় পালে পাল, সবে নিবেদিল গিয়া ধর্ম নৃপবর, প্রণমিয়া সকল করিল যে জোর করে, আনন্দিত ধর্মসূত করে আলিঙ্গন, ভাণ্ডার রাখিতে করিলেন সবুচিত ধন, বৃকোদর চলিলেন আপনার যে বাস, করিয়া কোমল কহিন যে সকল ধর্মরাজ যুধিষ্ঠিরে, তোমারও প্রতাপে উত্তরের নৃপে, সবে আনিলাম যে বসে, সবে দিল কর দেখো নৃপবর, পাইলাম যে দেশে, হরিষে রাজন করি আলিঙ্গন, ত্রসিলেন মৃদু ভাষে, আনিলেন যাহা কোষে রাখি তাহা, পার্থ গেলেন যে নিবাসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন অর্জুনের দিগ্বিজয় যাত্রার কাহিনী। আপনাদের কেমন লাগলো মহাভারত পাঠ অবশ্যই জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনতে থাকবেন মহাভারত পাঠ। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে জানাবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। শুনতে থাকুন মহাভারত। পাঞ্চাল নগরে উত্তরে লেন যাইয়া, দ্রুপদ নৃপতি হৃদে পাইয়াছে সন্তোষ, যুধিষ্ঠির রাজা হেতু দিল বহু কোষ, তথা হইতে চলিলেন কুন্তের যে কুমার, বিদেহ নগরে যান গণ্ডিকে পার, সে দেশ জিনিয়া যান দশান্য প্রদেশে, সুধর্মা নৃপতি আসে প্রচেল যে বিশেষ, তাহারে পাইয়া প্রীত বীর বৃকোদর, সেনাপতি করিলেন সৈন্যের যে উপর, অশ্বমেধেশ্বর মহারাজ যে রোচ মানে, পরাজয় করিলেন সমর যে প্রাঙ্গণে, রোচমানে পরাজয় করিয়াতে যে তরিতে, পূর্ব দিকে অধিকার লাখিল যে করিতে, পুরিন্দের নরপতি সুমিত্রকে চিনি, চেদি রাজ্য প্রবেশিল পাণ্ডব যে বাহিনী, যুধিষ্ঠির আকাশে আসিবার কালে, সম্প্রীতিতে মিলি ভাই রাজা শিশুপালে, সেই হেতু সাম্যরূপে যান বৃকোদর, বার্তা শুনি শিশুপাল আইল যে সত্তর, আলিঙ্গন করিয়া কুশল জিজ্ঞাসিল, দোহে দোহাকার নিজ যে বারতা কহিল, গৃহ লইয়া শিশুপাল বহু মাল্য করে, ত্রিদশ দিবস রাখিলেন যে নিজ পুরে, রাজকর মহানন্দে দেন শিশুপাল,
তথা হইতে গেলেন সে উত্তর কোশর। অযোধ্যা নগরে রাজা দীর্ঘ শৃঙ্গে নাম, তথায় সহিত বড় হইল যে সংগ্রাম। একদিকে সংগ্রামেতে সে রাজা জেনে কৌশল রাজ্যেতে যান ধনরত্ন চেয়ে লইয়ে। তথা বৃহৎ দল রাজা জেনে কুন্তি সুত মল্ল দেশে নীলকর পাঠাইয়াছে দূত। তল্লাটের চতুর্দিকে শক্তিমান যে গিরি, সুবাহু নামেতে যে কাশ অধিকারী। সুপার্শ্ব নিকট রাজপতি ক্রোধ যে আদি, একে একে সভা চিনি নীল রত্ন নিধি। মৎস্যদেশ ভ্রুপতিরে যিনি বৃকোদর, গেলেন উত্তর মুখে নিষাদ নগরে। শর্মক বর্মক গণে যিনি মহাবীর, জনক মিথিলাপতি মণিমন্ত যে ধীর। হেলায় জেনিয়া ক্রমে এদিক নৃপতি, গিরিব্রজে শীঘ্র গেলা ভীম মহামতি। সহদেব নৃপতি লইয়া বহুদল, পূজা লইয়া বৃকোদর করিয়াছে স্তবন। পুণ্ডাধীপ বাসুদেব কৌশিকীর যে কুলে, তথাকারে গেল বীর চতুরঙ্গ যে দলে। তাহারে চিনিয়া রত্ন পাইল যে বহুত, বঙ্গেতে সমুদ্র সেনে জেনে কুন্তি সুত। চন্দ্রসেন রাজারে জেনিয়া মহাবীর, আর যত রাজা বৈশ্যে সমুদ্রের যে তীর। দিগন্ত দিগন্ত পর্যন্ত ভীম যিনি রাজগণ, পুন গেল ইন্দ্রপ্রস্থে লইয়া বহুধন। অগুরু চন্দন ভোট কম্পল যে বসন, লক্ষ লক্ষ মাতঙ্গ লইয়া বাজিগণ। কনক রাজত মুক্তা মানিক্য প্রবাল, নানা জাতি পশু সঙ্গে বৃকোদর চলিলেন আপনার বাস। ভীম দিগ্বিজয় বিরচিল কাশীদাস। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন ভীমের দিগ্বিজয় যাত্রা। আশা করছি তা আপনাদের ভালো লাগলো। মহাভারত পাঠ আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। কমেন্টে লিখতে ভুলে যাবেন না। হর হর মহাদেব। শুনতে থাকুন মহাভারত পাঠ। আজকের মতো জানাচ্ছি এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন মহাভারত পাঠ। নমস্কার।